হেট ক্রাইম বিরোধী প্রচারণার অগ্রসৈনিক মোহাম্মদ এন মজুমদার। নিজে আইনজীবী হলেও জনাব এন মজুমদারের পরিচিতি যতটা না একজন আইনজীবী হিসেবে তার চেয়ে বেশি একজন সমাজকর্মী হিসেবে। বিভিন্ন ধর্ম বর্ণের মানুষকে এক কাতারে আনতে তার চেষ্টা অপরিসীম। বর্ণবাদ বিরোধী সচেতনতা প্রতিষ্ঠায় তিনি এরই মধ্যে ব্রঙ্কসের অন্যতম অগ্রসৈনিক হিসেবে পরিচিতি পেয়েছেন। It is my immense pleasure and honor. They have worked very, very hard. They have met me 3 times before this program. And each time I saw them, and I have my so much tribute, so much respect for them. This is the best thing that we can do to promote justice, to promote peace, to bring everybody together. So once again, this is the best job they did, and I welcome this organization for doing this wonderful job, and they should continue. And my support, my organization, Bangladesh American Community Council, on behalf of the organization, I will continue supporting this cause as long as we are alive, to end the hate and to promote peace. And once again, thank you to all. Jai Shanan. Thank you. এক পরিসংখ্যানে দেখা গেছে নিউ ইয়র্কের অবনীত আইন শৃঙ্খলাপূর্ণ এলাকাগুলোর একটি ব্রঙ্কস। বাংলাদেশি বংশোদ্ভূত এলাকায় যদিও এই হার অনেক কম, তবু 2015-17 এই 2 বছরে এখানে উল্লেখযোগ্য সংখ্যক হেট ক্রাইমের ঘটনা ঘটেছে, যেগুলো তোলপাড় সৃষ্টি করেছে পুরো শহর জুড়ে। The NYPD is investigating an alleged hate crime in the Bronx after a Muslim man is beaten by 2 masked suspects. Mujibur Rahman is from Bangladesh, India, and doesn't speak English, but he does believe he was the victim of a violent hate crime in the Bronx. As I was walking... তবে শুধু ব্রঙ্কস তো নয়, নিউ ইয়র্কের যেখানেই হেট ক্রাইম দেখা গিয়েছে, মোহাম্মদ এন মজুমদার সেখানেই ছুটে গিয়েছেন। We feel it's very outrageous thing happened. It should not happen in the first place. Mohammed Mujumder is a member of the community board and says Rahman is not affiliated with ISIS. He's not a politician, he's a simple man. Police hope this person of interest can provide some insight into the stabbing death of 60-year-old Nazma Kanam Wednesday night. The retired... Police say asthma caused him to fall behind, and while alone, Nazma was stabbed in the chest with what appears to be... একই বছরে সেপ্টেম্বর মাসের শুরুতেই নিজ বাড়িতে হত্যাকাণ্ডের শিকার হন নাজমা খানম। Make sure that this is a hate crime. In last 7 months, more than 30 times it happened, and 5 of them got killed already. So this is no more, we have no more room. City is not doing doing enough. They don't have probably have enough resources. We need the federal investigation to make sure that it doesn't happen. How would you feel your mom or your grandmom, 60-year-old, is in front of our house? 55-year-old Imam Molama Akanji and 64-year-old Farah Uddin leaving the mosque around 2 o'clock Saturday afternoon. The men were both shot in the back of the head as they walked near the corner of Liberty Avenue. ব্রুকলিনে মাওলানা ইমাম উদ্দিন আকঞ্জি আর তারা মিয়া হত্যাকাণ্ড বেশ আলোচিত ঘটনা। ব্রঙ্কসের রিয়েল এস্টেট ব্যবসায়ী জাকির খানের হত্যাকাণ্ড বাংলাদেশি কমিউনিটিকে সমানভাবে নাড়া দিয়েছে।
একটা স্কুল শিক্ষয়িত্রী 60-year-old লেডি সে তার হাজব্যান্ডের সাথে রাস্তায় হাঁটতেছিল, সেখানে তাকে স্টেপ বেন কিল করা হয়েছে। তো এটা আমাকে অত্যন্ত ব্যথিত করছে এবং আমি মনে করি পার্সোনালি যদিও সবগুলোকে হেট ক্রাইম হিসেবে ট্রিট করা হয় নাই বিকজ অফ দ্য আইনগত ত্রুটির কারণে, বিকজ অফ দি যে দি ভিক্টিমেরা সঠিকভাবে উত্থাপন করতে পারে নাই এবং আইনের ফাঁকে এগুলো অনেকগুলা হেট ক্রাইম হিসেবে বিবেচিত হয় নাই। বাট আমি বলবো ইন ইচ অ্যান্ড এভরি ইনসিডেন্ট দ্যার ওয়াজ এ বাঙ্গালি মুসলিম ওয়াজ দি ভিক্টিম এবং ইন ইচ অ্যান্ড এভরি ঘটনায় দেখবেন কাতে একটা ডায়মন্ড নিকেলও নেই নাই। তাহলে উদ্দেশ্যটা কী ছিল? তাকে মারা। কেন মারা? সে বাঙালি বা সে মুসলমানের জন্য মারা। সো এই ঘটনা আমাকে অত্যন্ত ব্যথিত করেছে এবং আপনি আমি প্রাউডলি বলি অ্যান্ড ইচ অ্যান্ড এভরি ওয়ান ইনসিডেন্টে আমি সবার আগে দৌড়িয়ে গিয়েছি এবং সর্বোচ্চ সংখ্যক ভূমিকা রেখেছি NYPD, হেড ক্যাম ইউনিট, বিভিন্ন অর্গানাইজেশন, ফেডারেল ব্যুরো, স্টেট ডিপার্টমেন্ট, স্টেট সিডি, মিডিয়া সবাইকে আমি টেক্সট মেসেজ করেছি, ইমেল করেছি, ফেসবুকে বলেছি, স্্যাটাস দিয়েছি। আমি আপ্রাণ চেষ্টা করেছি। আমি মনে করি এটা আমরা একদাপ এগিয়ে থাকা মানুষ, মনে ইমিগ্রেন্টদের ভিতরে একদাপ এগিয়ে থাকা মানুষ হিসাবে আমি মনে করি এটা আমার মৌলিক দায়িত্ব এবং সেই দায়িত্ব পালন করতে পেরে আমি অত্যন্ত গর্বিত। এসব হত্যাকাণ্ড সহ ছোট বড় অনেক বিষয়ে যেখানেই প্রতিবাদ আর অভিবাসী অধিকার ভুলণ্ঠিত হওয়ার ক্ষেত্র তৈরি হয়েছে সেখানেই দাঁড়িয়ে গেছেন মোহাম্মদ এন মজুমদার। কখনো এক ডাকেই একত্রিত করেছেন কমিউনিটির অন্য অনেক সদস্যকে, কখনো বা তিনি একাই দাঁড়িয়েছেন একটি প্ল্যাকার্ড নিয়ে।